আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এখন সরাসরি কমার্শিয়াল একটি ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো। হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ক্লিনার। দেখেন, এটা কিন্তু অনেক বড় একটি ভ্যাকুয়াম ক্লিনার। এটা পাওয়ার হচ্ছে 3000 ওয়াট, এখানে দেওয়া আছে, দেখুন আপনারা, পাওয়ার 3000 ওয়াট। আর এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই ভ্যাকুয়াম ক্লিনার, অর্থাৎ ড্রাই ডাস্টও আপনি টানতে পারবেন এবং লিকুইড জাতীয় পানি যেগুলো আছে সেগুলো আপনি টেনে নিতে পারবেন। আর এটাতে দেখেন তিনটা সুইচ আছে। এর অর্থ হচ্ছে এটা 3000 ওয়াটের প্রতিটা সুইচ এক একটা মোটরে কন্ট্রোল করে। তিনটা সুইচ 3000 ওয়াট। এখন আপনি যদি স্পিড কম চান, আপনি একটা সুইচ দিয়ে যখন ইউজ করবেন তখন এটা 1000 ওয়াটে এটা কাজ করবে। আর যখন আপনার পাওয়ারটা আর একটু বেশি দরকার, তখন আপনি আরেকটা সুইচ অন করে দিলে এটা 2000 ওয়াটের ক্যাপাসিটিতে এটা কাজ করবে। আর যখন আপনি 3 নাম্বার সুইচটা অন করে দিবেন তখন এটা 3000 ওয়াটের ক্যাপাসিটিতে কাজ করবে, অর্থাৎ তখন সম্পূর্ণ ফুল পাওয়ারে এটা কাজ করবে। তো এটা হচ্ছে এটার স্পিড কম বেশি করার সিস্টেম এবং পাওয়ার কম বেশি করার সিস্টেম। আর এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই। এটা দেখেন, এটা হচ্ছে আপনার যে যদি আপনি পানি টানেন তাহলে পানিগুলো যে ভিতরে জমা হবে, আপনার জন্য এত বড় ভ্যাকুয়াম ক্লিনারটা যেন আপনার উঠাতে তো এগুলো অনেক কষ্ট, তো সেজন্য পানিটা সাধারণত এই যে এখানে একটা কর্ক আছে, এই কর্কটা খুলে ছেড়ে দিলে পানিটা পড়ে যাবে। খুব সহজ পদ্ধতি। আর যখন আপনার এটা করা শেষ তখন আপনি এভাবে এটাকে দিয়ে রাখতে পারবেন, গোছায় রাখতে পারবেন। আর এই ভ্যাকুয়াম ক্লিনারটার মোটরটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। মোটরটা খুবই হেভি একটা মোটর। যারা হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটি ভ্যাকুয়াম ক্লিনার। দেখেন, খুবই হেভি একটি মোটর, খুবই বড়, এবং এটার ভিতরে যে ফিল্টারটা আছে ফিল্টারটাও অনেক বড় একটা ফিল্টার, অনেক হেভি একটা ফিল্টার। আর এই ভ্যাকুয়ামটা দেখেন ট্রলি সিস্টেম, অর্থাৎ এটাকে মুভ করতে আপনাদের কোনো কষ্ট হবে না, আপনারা খুব সহজে এটাকে মুভ করতে পারেন। আবার এটার পিছনে যে আছে, পিছনে দেখেন এটা লক সিস্টেম। আপনি যদি ভ্যাকুয়ামটা পুরো খুলতে চান, লক সিস্টেম, আপনি খুলে এটাকে টান দিলে, দুটো হচ্ছে লকটা ওপেন করে ভ্যাকুয়ামটা টান দিলে এটা খুলে যাবে। আমি এখন লক করে দিলাম। এখন আপনাদেরকে আমি এই ভ্যাকুয়াম ক্লিনারটার অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে একটা হুস পাইপ, অনেক লম্বা একটা হুস পাইপ, যেটা ভ্যাকুয়ামের সাথে লাগবে। এটা তারপরে এটার সাথে দেওয়া আছে দুইটা হেভি কোয়ালিটির এসএসের পাইপ। এই দুইটা এসএস পাইপ আপনি একটার সাথে একটা জয়েন্ট করে হুস পাইপের সাথে লাগাই নিতে পারবেন। আর এটার সাথে যে ব্রাশগুলো দেওয়া আছে, দেখেন, আমি প্রথমে একটা ব্রাশ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্লোর ব্রাশ। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্লোর ব্রাশ এবং এটার মাথাগুলো হচ্ছে খাস কাটা। হ্যাঁ, আপনি যখন ফ্লোরটা পরিষ্কার করবেন তখন আপনি এই ব্রাশটা ব্যবহার করতে পারবেন। ফ্লোর কিংবা সিলিং, এটার জন্য এই ব্রাশটা ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন আরেকটা ব্রাশ দেওয়া আছে, এটার মতোই সেম লম্বা ব্রাশ, কিন্তু এটা হচ্ছে পানি টানার জন্য, অর্থাৎ এটা ওয়েট ব্রাশ। এটা হচ্ছে রাবারের, এটা সম্পূর্ণ রাবারের। এটা হচ্ছে পানি টানার জন্য ব্রাশ। এবার এটার সাথে দেখেন একটা রাউন্ড ব্রাশ দেওয়া আছে, খুবই বড় সাইজের ব্রাশ সহ একটা রাউন্ড ব্রাশ দেওয়া আছে, খুবই হেভি ব্রাশ। দেখেন আপনারা। তারপর এটার সাথে একটা ক্রিয়েভিক নজেল দেওয়া আছে, চিপা থেকে ময়লাগুলো নেওয়ার জন্য, দূরে থেকে ময়লাগুলো নেওয়ার জন্য এটা একটা ক্রিয়েভিক নজেল দেওয়া আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমাদের ভ্যাকুয়ামগুলো দেখলেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি, হেভি কোয়ালিটি, এবং এটা ট্রলি সিস্টেম। আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
ভ্যাকুয়াম ক্লিনারটা খুবই উন্নত মানের। আপনারা যারা ইন্ডাস্ট্রির জন্য নিতে চান, কমার্শিয়াল কাজের জন্য, তারা এই ভ্যাকুয়ামটা নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির একটি ভ্যাকুয়াম ক্লিনার। আশা করি সবাই যাদের এই প্রয়োজন তারা এই ভ্যাকুয়াম ক্লিনারটা নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।